তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। জানো তো আজ আমার ডিউটি অফ ছিল, তাই বাড়িতে কিছু রান্নাবান্না করেছিলাম স্পেশাল বলতে চিকেন, কারণ মাটন আমি খাই না, তাই ভাবলাম চিকেনের রেসিপিটা কেন না তোমাদের সাথে শেয়ার করা যায়। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে তো কড়াইটা বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, যাতে আলুটা দিলে না ছিটকোয়, তার জন্য তেলের উপরে সামান্য হলুদ আর নুন দিয়ে নিয়েছি। তারপরে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। এবার আলুটা লাল হওয়া পর্যন্ত ভেজে নেবো। দেখো আলু ভাজা কিন্তু কমপ্লিট। আমি না অনেক সময় আলু ভেজেও দিই, অনেক সময় আলু না ভেজেও দিই, যখন যেরকম মুড হয় তখন সেরকম। হ্যাঁ জানি আমার থেকে অনেকে অনেক ভালো মাংস রান্না করতে পারো, তাও আমি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। দেখো আলু তো ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটু বেঁচে ছিল তেল, সেই তেলের মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এবার পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য সামান্য পরিমাণে দিয়েছি লবণ। এবার পেঁয়াজটা আমি ঠিক ততক্ষণ ভেজে নিয়েছি যতক্ষণ না এটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে যায়। দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম এবং টমেটো। আমার না ক্যাপসিকাম দিতে মাংসতে বেশ ভালো লাগে, যেন একটা আলাদা রকমের ফ্লেভার পাওয়া যায়। তোমরাও কি চিকেনে ক্যাপসিকাম দাও কিনা অবশ্যই কিন্তু আমাকে বলো। দেখো আমার 3টে ভেজিটেবলস পুরো ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিয়েছিলাম সেই গুঁড়ো মশলাগুলো, যেমন আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, তার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। মাংসতে যা যা মশলা লাগে আর কি সবই মোটামুটি দিয়েছি। হ্যাঁ দিয়েছিলাম কিন্তু 2টো সস আর পরিমাণ মতন জল দিয়ে মশলাটাকে ততক্ষণ কষে নেবো যতক্ষণ না মশলা থেকে পুরো তেলটা ছেড়ে আসে। দেখো মশলা কিন্তু কষানোর ডান, আর মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখো মশলা কষানো তো অলমোস্ট কমপ্লিট। এইবার আমি দিয়ে দেবো মাংসটা কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে তার ভেতরে সামান্য পরিমাণে কাঁচা তেল, হলুদ আর একটু লেবু রস দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম ওই আধা ঘন্টা মতন। তারপরে দেখো সমস্ত দিয়ে মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। বেশ 5-7 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছিলাম, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো চারিপাশ থেকে তেল সুন্দর করে আবারও ছেড়ে দিয়েছে। দেখো নিচ থেকে যাতে লেগে না যায় তাই একটু বারবার ঢাকনা উল্টে নাড়তে হবে, এবং নাড়া হয়ে গেলে এক পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। চিকেন হোক বা বিরিয়ানি, আলু তো বানতে হে ভাই। এই দুটো আলু ছাড়া মোটেই যায় না। আমার মতন অনেকেই আছে যারা আলু লাভার, আলু খেতে খুব ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। দেখো ফাইনালি কিন্তু মাংস কষানো প্রায় ডান হয়ে গেছে আমার। চলো মাংস কষানো তো অলমোস্ট কমপ্লিট, পুরো 80% কুক এখানেই হয়ে গেছে। এইবার শুধু জল দিয়ে ফুটিয়ে নেবো। আমি কিন্তু এখানে গরম জলটা ব্যবহার করি, কারণ ভালো কিছু রান্না হলে আমি গরম জল ব্যবহার করাটাই প্রেফার করি। যাই হোক ফাইনালি কিন্তু আমার মাংস রান্না একদম কমপ্লিট। চলো আমার চিকেন রান্নাটা একদম কমপ্লিট। সবশেষে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো এবং ভাজা মশলার গুঁড়ো। আজকে রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু বলুন। টাটা।